সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি মোহাম্মদ মাসুদ আলম আপনাদের সামনে। আমার চ্যানেলের নাম হচ্ছে মাসুদ বিডি টেক। এই চ্যানেলে পাবেন আপনারা নতুন নতুন শিক্ষণীয় সকল ভিডিও। এখানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, এসি, সাধারণ জ্ঞান সম্পর্কিত শিক্ষণীয় সকল ভিডিও পাবেন। আমার ভিডিও আপনারা দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে সামনে এগিয়ে যেতে সহযোগিতা করুন। করোনার সময় ঘোরাফেরা করবেন না, সবাই বাসায় থাকুন এবং সবাইকে আবার ঈদের শুভেচ্ছা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সানি সাপুস বলতে গিয়ে সানি সাপুসের মামি বলছি। সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। ঈদ মোবারক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বাঙালি পন্টু থেকে বলছি, সুমাইয়া খান সুমাইয়া। সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন আর সবাই ভালো থাকবেন। সবাইকে আবারও বলছি ঈদ মোবারক। Allah Assalamualaikum. Subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই। হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ইমরান হোসেন ব্লগ থেকে ইমরান বলছি। গাইস, সবাইকে আমার পক্ষ থেকে ঈদের অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক। এক মাস রোজা রেখে মজার মজার ইফতারি খাওয়া শেষ। খুব মজা করে ঈদ শপিংও শেষ করেছি। ঈদে কি রেসিপি হবে তার প্রিপারেশনও শেষ প্রায়। এখন অধীর অপেক্ষায় আছি কখন ঈদ উল ফিতর আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সানজিদাস ডায়েরি থেকে আমি সানজিদা বলছি। আমার চ্যানেল সানজিদাস ডায়েরির সাথেই থাকবেন সবাই, আর সবাইকে ঈদ মোবারক।